মনে হাস কনে কান্দ বুঝি না তার রন্দ ভাই এক নাম্বার গুড ভেরি গুড তোমার কপাল আমার কপাল এক কপাল না কিসের আমার কপাল তোমার কপাল এক কপাল না জীবন এটা হোসেন ভাই স্যার আমি কি কমু আল্লাহ আমি কি কমু তোমার হোসুর ইস মোর বিমানজ মরে গেলে আজ সুজ করবো যে তুমি আবার হোসেন ভাই স্যার আমি কি বা হোসেন ভাই সামনে এবারে আইসা বসাত না বঙ্গি কইরা বসাত কি হয়েছে কই যে দেই ভাই আমি এটা জিনিস বুঝি না মনে করো যে যেরকম ধান কাঁচাটা গুছাগারে তারপরে ঢুকে হলুদ হলুদ কালার হয় না নেলডা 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 কালার হয় সার ছিড়াইলে ফিজ বাইরে বাইরানের মার পাকে পাকলে কাড়ে তাহলে তুমি জামাই প্যাকে গেছো গা ধানের নাগাল প্যাকে হিঞ্জা বাইরে গেছে গা এই যে আমার মাথায় পানি কার মাথায় পানি ইমি তো আটচে চলে গেলাম গা কার মাথায় পানি তোমার চিন্তা করছাও আমার মাথায় পানি দেবো কিসের নিকে আমি তাই আমি কি আমি মুসলমানি করছি ছোটবেলায় আমার বাবা হ্যাঁ ছোটবেলায় আমার মাথায় পানি দেওয়া হয়েছে আরে তোমার হসুর উড়াকে লাগাই দাওয়াত দিতে আমারই যে বাজারে দাওয়াত দিল বাড়ি বুঝলে এখন ভাই তুই টেহা নেই আমি গিফট কিনবো কি আলি শুন আমি কাবার সুবার কইলে খারে থাকতাম আব্বা আমার মাথায় পান্ডাল তো এটা হসুরের জাত হসুরের খাম আমি এই মায়ের জামা এর মাথায় পানি দেব শোনা মাথায় পানি দেবো দরকার পরে একবার ডিপ মেশিন গাইয়ে এই মেশিন এর নিচে তোমার মাথা ধরমো ঠাস ঠাস করে পানি আমার মাথা মতো কি ঠিক আছে গাজাই রেখো তা কিসের আজ রেখো মাথাও ঠিক আছে আমিও ঠিক আছি ওনার যদি ডিপ মেশিন না হয় টাঙ্গাল ফায়ার সার্ভিসে খবর দেয়া ওই যে বুমগালা পানি আছে না বাইরে এই মেশিন এর মুই এনে ধরমো তুমি একবার ধরাবারি মাঠে দেখা যায় ছটফট করে কই গেছে তোমার মাথায় মানে উন্নত আমি বউরে একটা প্রিন্টের শাড়ি কিনে দেবো বউ আসবো আমি আসবো আমার বাচ্চা আসবো খাওয়া খাদ্যের আয়োজনটা একটু ভালো করবা করে হসু ওই রে কিছু খাওয়া খাদ্যের আয়োজন ভালো করে হসুরে করবেন গিয়ে কইতাছি হসুরেও ভালো খাওয়া খাদ্য দিব হেডার আয়োজন আমি কইতাছি তুমি কি বেজির জাত নাকি কেরা বাবা করো আমি বেজির জাত তো হ্যাঁ তাহলে করেও বাবা করছি তাহলে মুখ সুখ কামুকা করো তোমার খুশি থাকা উচিত খুশি থাকা উচিত খুশি থাকা উচিত হ্যাঁ যে আমার হসুরে মাথায় পানি দিতেছে আমি এখন গান্দা মাথায় পানি দিতেছে না ফট খুশি ঠেল না পানি গিয়ে এই মাথাটা হ্যাঁ খারাপ হয় মন্দির ঘুরে হসুরের মর্মে হসুর ভাই আপনার যদি আবার হসুর থাকে বুইরা বয়সে মাথায় পানি দেবো কোনো সমস্যা নাই নিবেন মাথায় পানি নেবেন মাথায় নিবেন পাছায় নিবেন গোয়ায় নিবেন ব্যাটমুটা নিবেন হ্যালো শীতের দিন এখন তো ঠেঙ্গির উপর ঠেং দিয়ে হুয়ে থাকলে মজা না কি আর ভাল লাগলো না হ্যাঁ এই গালে শরীরে চুম্মা দেয় ভাল লাগলো না আমি জানি না তোমার বাড়িতে গেছিলাম তোমার খুঁজা পাইলাম না কয়বার ফোন দিলাম তারপরে পাইলাম না আমার কথা হয়েছিল হয়েছি কয়ে কনে গেছে কহারি না আমি পাগল হইছি আরে পাগল হইছি আরে পাগল হবো কে
পাগলই তো চাও তুমি কইতা চাও আমার মেয়ের জামাই মাথায় বানি আরে একটা মাত্র মেয়ের জামাই আরে খুব আদর করে দিকে আউস করে আমি হসুর হইয়া মাথায় বানি দিতাছি আরে মাথায় বানি দে ছোড়ো বলা হারে তুমি মেয়ের জামাই মাথায় বানি দিতে ওই মেয়ের জামাই ভুরে গেছে গা আর যতই বড় হই হসুরের কাছে জামাই তো ছোড়ই থাকে বুঝো না দাওয়াতরা দিয়ে গেলাম যদি মরে পোষায় যাইও না পোষায় না যাইও গেলাম আমি এটা কত হইল নাকি হ্যাঁ যাও তোমার হসুরে দাওয়াত দিছে যে আমার মাথায় পানি বিশাল করে অনুষ্ঠান করবো গরু মাইর একবারে বলে নাকি গরু যাবছে কি ধাওয়াটা হুকাইছে খারাপ হয়েছে ওই হোম মন্দির বলে জ্বরের ওষুধ খিলাম লাগবো মনে করল মাথায় বান্ডাল মু কি পুরস্কার দিব বড় দেখে একটা সারি দিব আপনার জামাই আমার হসুর ওই হোম মন্দির যাতে কি বে আমার মাথায় পানি নিগে দাওয়াত দিতে এলাকার মানুষের গরু জব করে দাওয়াত দিব আমার বলে মাথায় পানি তুমি যা দেখতেছো বা যা শুনতেছো তা বে কি সত্য
তোমার যে হশুর কারণ তোমরা তো প্রেম করে দুজনে বিয়ে করছো না তোমাকে বিয়ে করে হারি নাই আর আমার একটা মাত্র মিয়া আমার তো কোনো পোলা নাই তাহলে পোলা যদি থাকতো তাহলে ছোটবেলায় মাথায় পানি দিতাম কত বড় করে অনুষ্ঠান করতাম এটা তো করা হারি নাই এখন তোমার দিয়া হেঁটে আমরা পূর্ণ কথা চাই তোমার শ্বশুর তোমার অনেক ভালোবাসে আমিও ভালোবাসি আমি মাথায় বাঁধিছি ছোট্ট কানে আমি হানার মাথায় বাঁধিনি আমরা মুসলমানের কথা কইল ছেলেদের মুসলমানের কলার তোমার কাছে মাথায় পানি দেওয়া লাগে আমি সুন্দর করে এক জায়গায় কুরকায় গেলি কি করছে তাই আবার যত লোক আছে মুসলমানি করছ তখন কেউ আমার পোলা আছে আমি ওর দেখছি ওর বাপে দিছে কিনা ও জানে আর ওর বাপে জানে ও মানে জানে না দেহা মনে করো অনুষ্ঠানটা করতেছে মানে মাথায় বান্ধব মেয়ার দামাইরে আর ঠিক আছে কাকা যাবো খেলে না আর অরে মাথায় বানিয়েছে গুতান দরকার গেছে আমার কয়টা বডি পাউডার কিনে এনে দেন চার পাঁচ ঠিকই ভালো যাবে তোর ঘর দাঁত গেল তুই দাঁত খাবি কার সাও কার সাও কইলে বরাবর দোষ হয় না দিব নাকি হালা জানি গর গায় হালা হসুর তো আরে খাইছি তোরে তোর সাবাইয়া খাবো আমি যাবো দরের বাড়ি
বড় গুদামে কোনে বেশি করে তোর করে এক টাক চাল এনে এলাকার বেকারি খামু পাঁচটা গরু আর এক টাক চাল আজকে আমার গৌরে দাও দিছে এলাকাবাসী আছে আনছিতে কানছিতে বুড়া জোয়ান মনে করো কলি একবার শিশু বাচ্চার থেকে সব দাওত দিচ্ছে কেন তোমার হজুরে এই যে আলমগোবাতে জানাই মনে হয় বাচ্চা বেশি কথা হয় না আগার নিগার খাবার দে আমার হরসরে আগার নিগার খিলাম আজকে ও হেসা মেসা নাচি খেয়ে যায় এটা কয় আগার নিগার আমি প্রেস নিয়ে গুরুতর যাবো মনে করো যে গুরুতর দিয়ে প্রেসটা নিয়ে ওই যে গুরুতর যে দাম হবো তোকে ওই প্রেস নিয়ে যাবো ওই যে বড় বড় প্যান আছে না কমর আছে ওই একটা মানে দিলে কমরটা দিয়ে দিলাম একবার ওই কমর নষ্ট বলবো তো কি এই কারণে ওই জায়গা যেমন ঘুরসরে যা যাই ভাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে খুব খুশি হলাম ভাই খাওয়া দাওয়া আয়োজন তো ভালো হবো যাই কিছু করো কি কাম কাজ নাই হসুরে মনে করো ফুর্তি করে বেড়াই মেয়ের দামারে ফুর্তি করে মাথায় বানিয়ে সাল বংশতে নয় মুসলমানি গোষ্ঠীতে নয় তুই কিবা বে সরমের বাচ্চা যে মেয়ের দামাই গোর নিগা দাও দিতে এলাকা তুই যে আমার মেয়ের দামের মাথায় পানি বাবার দাও দেব না বাবা বাবা এবার মতো বাপ করে দাও বাবা আর দাও দেব না বাবাটা ভালো আমার বাসা বাবা খালি এবার মতো বাপ ফিরে দিলাম বেহদা কাম কোনদিন করবেন না যদি করেন জামাই কাছে হুইনা নিয়ে করবেন